নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? কুকিং উইথ মিন্টু চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমাদের রেসিপি একদম ঘরোয়া পদ্ধতিতে রাজকীয় স্বাদের নবাবি চিকেন। চলো তাহলে দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই লাগছে এই রকম মিডিয়াম সাইজ করে কাটা 500 গ্রাম চিকেন। আর কি কি উপকরণ লাগছে চলো দেখে নেওয়া যাক। টক দই, কাজু ও পোস্ত বাটা, আদা রসুন বাটা, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটি টমেটো ও কয়েকটি গোটা রসুন। এরপর পেঁয়াজ এবং টমেটো কুচি কুচি করে কেটে সাইডে রেখে দেব এবং গ্যাস ওভেনে একটি কড়াই বসিয়ে কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল এবং 1 চা চামচ ঘি। যে কোনো রাজকীয় বা নবাবি রান্নায় ঘি একটা আলাদা ফ্লেভার নিয়ে আসে রান্নার মধ্যে। তেলের সাথে ঘি গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজগুলি এবং ভেজে নেব বেশ কিছুক্ষণ, বাদামি হওয়া পর্যন্ত। পেঁয়াজ ভাজার রং বাদামি হয়ে আসলে পেঁয়াজ ভাজাগুলিকে একটি পাত্রের মধ্যে তুলে সাইডে রেখে দেব। পেঁয়াজ ভাজার ওই একই তেলে এবার আমরা চিকেনগুলোকেও ভেজে নেব। কিছুক্ষণ পর চিকেন যখন ভাজা হয়ে যাবে, ওই ভাজা চিকেনগুলোকে একটি পাত্রের মধ্যে তুলে আবারও সাইড করে রেখে দেব। এরপর চিকেন ভাজার ওই তেলে আমরা গোটা গরম মশলা এবং গোটা জিরে ফোড়ন দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে নেব। কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর ওই তেলের মধ্যে আমরা অ্যাড করব আগে থেকে কোচানো টমেটোগুলি। কিছুক্ষণ টমেটোগুলি ভাজার পর এর সাথে আমরা অ্যাড করব স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং লবণ সহযোগে টমেটোটাকে আরও কিছুক্ষণ ভেজে নেব। টমেটো ভাজা হয়ে গেলে এরপর আমরা অ্যাড করব আগে থেকে করে রাখা আদা রসুনের পেস্ট। টমেটোর সাথে আদা রসুনের পেস্টটি কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর সাথে আমরা অ্যাড করব 2 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো এবং 1 চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এরপর সব মশলাগুলি একসঙ্গে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব এবং কষিয়ে নেওয়ার পর এর সাথে অ্যাড করব আগে থেকে কেটে রাখা গোটা রসুনগুলি এবং রসুনগুলি অ্যাড করার পর আরও কিছুক্ষণ নেড়ে নেব এবং তারপর অ্যাড করব সামান্য জিরে গুঁড়ো অ্যাড করার পর আমরা মশলাটিকে আরও 1 মিনিটের মতো কষিয়ে নেব। 1 মিনিট পর মশলা কষা হয়ে গেলে তার সঙ্গে আমরা আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো অ্যাড করে কষতে থাকব। এইভাবে পুরো মশলার সাথে চিকেনটা কষার 1 থেকে 2 মিনিট পর এই চিকেনের মধ্যে আমরা অ্যাড করব আগে থেকে ফেটানো টক দই। চিকেনের সাথে টক দইটা ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য নেড়ে চেড়ে নিয়ে কড়ার মধ্যে ফুটতে দেব 2 থেকে 3 মিনিট। দুই থেকে 3 মিনিট পর মশলা যখন তেল ছেড়ে দেবে ঠিক সেই সময় আমরা অ্যাড করব আগে থেকে ভেজে রাখা পেঁয়াজগুলি। এরপর ভেজে রাখা পেঁয়াজের সাথে চিকেনটাকে আমরা খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে কষতে হতে দেবো 1 থেকে 2 মিনিট। দু মিনিট পর চিকেনের মধ্যে আমরা পরিমাণ মতো জল অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিয়ে ফুটে উঠলে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে চিকেনটাকে একটু নেড়েচেড়ে নিয়ে তার মধ্যে আমরা এবার অ্যাড করব আগে থেকে করে রাখা কাজু বাদাম ও পোস্তর পেস্টটি।
কাজু বাদাম এবং পোস্তর পেস্টটি চিকেনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ফুটিয়ে ওপরে গরম মশলা ছড়িয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলেই রেডি আমাদের রাজকীয় স্বাদের নবাবী চিকেন কষা। এরপর একটি পাত্রে পুরো চিকেনটাকে ঢেলে নিয়ে গরম গরম ভাত, রুটি অথবা পরোটার সাথে সার্ভ করুন রাজকীয় স্বাদের এই নবাবী চিকেন কষা। কেমন লাগলো আজকের রেসিপিটা কমেন্টে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে। আজকের মতো টাটা।